নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা হার্বাল টি তৈরি করে দেখাবো। এই চাটি তৈরি করতে আমি নিয়েছি গোলমরিচ, কিশমিশ, আদা, দালচিনি বা দারুচিনি, তুলসী পাতা আর লবঙ্গ। এই চাটি আমাদের শরীরের ইমিউনিটি বাড়াতে খুব সাহায্য করবে। 4 কাপ চা বানাবো আমি, এবং প্রত্যেক কাপের জন্য আমি 2টি করে সব রকম মশলা নিয়েছি, মানে 8 থেকে 10টি গোলমরিচ, তুলসী পাতা সবই এরকম নিয়েছি। পরিমাণ মতো আদা, দালচিনিটাও নিয়েছি। তুলসী পাতা যে কোনো রকমের জ্বর সারাতে সক্ষম, সেটি ভাইরাস ঘটিত হোক, ব্যাকটেরিয়া ঘটিত হোক, বা কফ রিলেটেড সর্দি কাশি থেকেও জ্বর যে হয় শরীর সারাতে সক্ষম। কিশমিশ সে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এবং কিশমিশ 10টি কিশমিশ যদি 1 গ্লাস দুধে ফুটিয়ে খাওয়া যায় তাহলে অনেক পুরনো কাশিও দূর হয়। আর লবঙ্গ, আমরা সবাই জানি লবঙ্গ খুসখুসে কাশিতে খুবই উপশম দেয়। আমাদের যদি খুসখুসে কাশি হয়ে থাকে তাহলে আমরা লবঙ্গ মুখে পুড়ে থাকি এবং কাশিটা বন্ধ হয়ে যায়। দালচিনিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। সর্দি কাশিতে এই দালচিনি খুবই উপশম দেয়। দালচিনির রস, গোলমরিচ পেটের পক্ষেও যেমন ভালো, তেমনি আবার সর্দি কাশি রিলেটেড অসুখেও খুবই উপকারী। মধুর সাথে যদি গোলমরিচ গুঁড়ো চাটনির মতো করে চেটে খাওয়া যায় তাহলে কাশি দূর হয়ে যায়। আর আদা তো আমরা সবাই জানি, আমরা সর্দি হলে আদা চা খাই, আদা দেওয়া চা খাই, এবং আদা যদি মধুর সাথে মিশিয়ে খাই তাহলে সর্দি খুব ভালো হয়ে যায়, সর্দি এবং কাশিও ভালো হয়। করোনাও কিন্তু কফ রিলেটেড, ভাইরাস ঘটিত হলেও কফ রিলেটেড অসুখ। করোনাতেও এইসব উপসর্গগুলোই দেখা যায়: হাঁচি, কাশি, গলা ব্যথা, তারপর জ্বর। 20 মিনিট ফুটবে, 15 থেকে 20 মিনিট ফোটাবো চাপা দিয়ে। ঠিক 20 মিনিট পর চাটি অনেকটি কমে এসেছে এবং রং এরকম একটা রং আসবে। হ্যাঁ, যেটা বলছিলাম, এই করোনা ভাইরাস শরীরে প্রবেশের পর, মানুষ শরীরে প্রবেশের পর 4 দিন পর্যন্ত গলায় থাকে। এই সময় মানুষের গলা ব্যথা হয়। তো রোজ যদি এই চা খাওয়া যায়, রোজ দিনে যখন হোক একবার করে এই চা যদি খাওয়া যায়, তাহলে আক্রান্ত ব্যক্তি, যদি কেউ আক্রান্ত হয়েও থাকে, তাহলে ইমিউনিটিও যেমন বাড়বে, মানুষের শরীরে ইমিউনিটিও বাড়বে, ভাইরাসটাও নষ্ট হয়ে যাবে। যাদের শরীরের ইমিউনিটি পাওয়ার বেশি তারাই কিন্তু করোনা কেন, যে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া ঘটিত রোগের সাথে লড়াইটা করতে পারবে। সবশেষে দিয়ে দেবো মধু। সর্বগুণ সম্পন্ন মধু আমরা সবাই জানি, এবং মধু সর্দি কাশির জন্য মধুর উপকারিতা সবার জানা, এবং এই চায়ের গুণকে আরও বেশি বাড়িয়ে দেয় মধু। তৈরি হয়ে গেল আমার হার্বাল টি। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।